প্রিয়তম আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা ব্যথায় আমার টনটন করছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছ, যদি ওরা তোমাকে ফাঁসি দেয়, যদি তোমাকে হারায়, আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার, আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে। তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ে রক্তকেশী ভগিনী। বিংশ শতাব্দীতে মানুষের সুখের আয়ু বড় জোর 1 বছর। মৃত্যু দড়ির এক প্রান্তে দুদুল্যমান শবদেহ, আমার কাম্য নয় সে মৃত্যু। কিন্তু প্রিয়তমা আমার, তুমি যেন জল্লাদের রুমস হাত যদি আমার গলার ফাঁসির দড়ি পড়ায়, নাজিমের নীল চোখে ওরা বৃথায় খুঁজে ফিরবে ভয়। অন্তিম সারস্ফুটে আলোয় আমি দেখব আমার বন্ধুদের, আমি তোমাকে দেখব, আমার সঙ্গে কবরে যাবে শুধু এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি। কেন আমি তোমাকে লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়? বিচার সবে মাত্র শুরু হয়েছে, আর মানুষের মুন্ডটা তো বুটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছেড়ে নেবে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায়, তার মন যেন সর্বদাই ফুর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরির একই ডাল একই জ্বরে দুবার দোলে না। গাছে গাছে পাখির কাকলি, পাতাগুলি উঠতে চাই, জানালা বন্ধ টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতো রমণীয় হোক আমার জীবন, আমার বন্ধু, আমার প্রিয়তমার মতন। আমি জানি দুঃখের ডালি আজ উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। আমি নত যেন হয়ে চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জুরির তো শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠে রেখে দেখি আকাশ, তুমি যেন মধুমাস, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম বাংলায় শুকনো পাতায় জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করছি সে আগুন। নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে। আমার সংগ্রামকে আমি ভালোবাসি, আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসীন প্রিয়তমা আমার। আমি তোমাকে ভালোবাসি। রাত এখন 9টা, ঘণ্টা বেজে গেছে ঘুমটিতে। সেলে দরজার তালা বন্ধ হবে এক্ষুনি। এবার জেলখানায় একটু বেশি দিন কাটলো, 8টা বছর। বেঁচে থাকাই অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতো একাগ্র বেঁচে থাকা। কি মধুর, কি আশায় রঙিন তোমার স্মৃতি। কিন্তু আর আমি আশায় তুষ্ট নই, আর আমি শুনতে চাই না গান। এবার নিজের গান আমি গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়। তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো। আমরা আর আমাদের এই পৃথিবী একই সূচাগ্রে দাঁড়িয়ে। দুঃসময় থেকে সুসময় মানুষ পৌঁছে দেবে মানুষকে। আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, তার বাপ খালাস পাবে জেল থেকে। তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। আমার আর আমাদের এই পৃথিবী একই সূচাগ্রে দাঁড়িয়ে। কাল রাতে তোমাকে আমি স্বপ্নে দেখলাম, মাথা উঁচু করে ধূসর চোখ তুলে তুমি আমার দিকে তাকিয়ে। তোমার আর্দ্র ওষ্ঠাধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল। আমার কেনারির লাল খাঁচায় গানের একটি কলি, লাঙলে চষা ভুইতে মাটির বুক ফুরে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরূপ। আরেক মহিমান্বিত জনতার বস্ত্র কণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার। তোমার আর্দ্র ওষ্ঠাধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে। এতগুলো কণ্ঠস্বরের মধ্যেও তোমার স্বরও কি আমি শুনতে পাইনি? যে সমুদ্র সব থেকে সুন্দর, তা আজও আমি দেখিনি। সব থেকে সুন্দর যে শিশু, তা আজও বেড়ে ওঠেনি। আমাদের সব থেকে সুন্দর যে দিনগুলো, তা আজও আমরা পাইনি। মধুরতম যে কথা আমি তোমাকে বলতে চাই, সে কথা আমি আজও বলিনি। কিন্তু আমি জেলে যাবার পর আগের চেয়ে ঢের উজ্জ্বল হয়েছে দিন। আর অন্ধকারের কিনার থেকে ফুটপাতে বাড়ি হাতে ভর দিয়ে অর্ধেক উঠে দাঁড়িয়েছে মানুষ।
যে বছরে জেলে এলাম একটা পেন্সিল ছিল, লিখে লিখে খুইয়ে ফেলতে 1 সপ্তাহ লাগেনি। পেন্সিলকে যদি জিজ্ঞেস করো, সে বলবে একটা গোটা জীবন। আমি বলবো এমন আর কি, মোটে তো 1টি সপ্তাহ। আমি জেলে আসবার সময় যে সন্তানেরা জননীর গর্ভে ছিল, আজ তারা 10 বছরের বালক। সেদিনকার রোগা ল্যাংপ্যাঙে ঘোড়ার বাচ্চাগুলো এখন রীতিমতো নিতম্বিনী ঘোড়ায় পরিণত হয়েছে। কিন্তু জলপাইয়ের জঙ্গল আজও সে জঙ্গল, আজও তারা তেমনই শিশু। আমি জেলে যাবার পর সূর্যকে গুনে গুনে 10 বার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি। জেলখানায় কাটানো 10টা বছর আমি যা লিখেছি সব তাদেরই জন্য, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশে পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদেরই জীবন বৃত্তান্ত মুখর আমার গানে। আর যা কিছু ধরো, আমার জেলের 10টা বছর শুধুমাত্র কথার কথা।